ভারতের সিকিমে বন্যার প্রভাবে উত্তরাঞ্চলে বাড়ছে বিভিন্ন নদ নদীর পানি। এতে বন্যার আতঙ্কে দিন কাটছে নিম্নাঞ্চলের মানুষদের। সম্ভাব্য বন্যা মোকাবেলায় প্রস্তুত নেওয়া শুরু করেছে প্রশাসন। এদিকে দেশে আপাতত বড় কোনো বন্যার ঝুঁকি নেই বলে জানিয়েছেন বন্যা পূর্বাভাস ও সতর্কীকরণ কেন্দ্র। জেলা প্রতিনিধিদের তথ্যচিত্রে জানাচ্ছেন নাদিরা সুলতানা। উজানের ঢলে গাইবান্ধা সুন্দরগঞ্জে তিস্তা নদীর পানি বাড়ছে। 24 ঘন্টায় এই নদীর পানি 87 সেন্টিমিটার বেড়ে বিপদসীমার 45 সেন্টিমিটার উপর দিয়ে প্রবাহিত হচ্ছে। এদিকে সুন্দরগঞ্জে বন্যার বিষয়ে সতর্ক করতে মাইকিং করেছে পানি উন্নয়ন বোর্ড। পানিতে বাড়িঘর সব ভাসি গেছে, আমাদের গরু বাছু যা যাবতীয় ছিল বাড়িতে সবকিছু ভাসি গেছে। কুড়িগ্রামে তিস্তা নদীর পানি বইছে বিপদসীমার 25 সেন্টিমিটার উপর দিয়ে। এতে নদীর তীরবর্তী নিম্নাঞ্চল পানিতে তলিয়ে গেছে, ডুবে গেছে এসব এলাকার ফসলের জমি। মানুষ আতঙ্ক হয়ে গেছে, পালা সব তলে গেছে, ভাসিয়ে যায়। আপনার জায়গা নিশ্চিত আমি তাই নদীর মুখ ভাঙিয়ে যায়, কখন যাবো। রংপুরের গঙ্গাচড়ায় তিস্তার বাঁধ ভেঙে নিম্নাঞ্চল প্লাবিত হয়েছে। হুমকিতে রয়েছে বেশ কিছু শিক্ষা প্রতিষ্ঠান, মসজিদ সহ বাড়িঘর। এতে আতঙ্ক বিরাজ করছে নদীর তীরবর্তী মানুষের মাঝে। গত রাত 3টা থেকে 4টার মধ্যে এই বাড়ি ভাঙা শুরু হয়েছে। অলরেডি সকালবেলায় 2-3টা বাড়ি চলে গেছে। এই বাড়ি ঘর দিয়ে ভাঙা ছড়িয়ে গেলে শেষ হয়ে গেল এই বন্যাতে। এখন কি করব আমরা? আমাদের দুর্দশার সীমা নাই। ভারত পানি ছাড়ি দেওয়াতে বন্যার পানিতে সম্পূর্ণ ধ্বংস হয়ে চলে গেছে। ভারী বৃষ্টিতে রাজশাহী মহানগরীর নিচু এলাকায় জলাবদ্ধতার সৃষ্টি হয়েছে। সব জায়গায় রোডে পানি জমে গেছে, আমাদের গাড়ি চালাতে খুব কষ্ট হচ্ছে। রাজশাহীতে পানির অবস্থা খুবই খারাপ, মানুষজন রাস্তাঘাট বাড়াতে পারছে না। 11টা পর্যন্ত পানি ছেড়তেই আছে, আমার রাত ঘুমায়নি। পানিটা জমে আছে তো পানির কোনো ড্রেন ক্লিয়ার নাই। পটুয়াখালীতে ভারী বৃষ্টিতে তলিয়ে গেছে অসংখ্য মাছের ঘের, পুকুর, আমনের ক্ষেত। লঘুচাপের কারণে সাগর উত্তাল থাকায় নোয়াখালীর দ্বীপ উপজেলা হাতিয়ার সঙ্গে সারা দেশের নৌযোগাযোগ 2 দিন ধরে বন্ধ আছে। এদিকে দেশে আপাতত বড় কোনো বন্যার ঝুঁকি নেই বলে জানিয়েছে বন্যা পূর্বাভাস ও সতর্কীকরণ কেন্দ্র। আপাতত যে বড় বন্যার আশঙ্কা করা হয়েছিল তিস্তা নদীতে, সেটি পানি দ্রুত বৃদ্ধি পেয়ে নেমে যাওয়ার দরুন আপাতত সেই ঝুঁকিটি অতিক্রান্ত হয়ে গেছে। তবে ভারী বৃষ্টিপাত আগামী 1 থেকে 2 দিন অব্যাহত থাকার কারণে পানি সময় বিশেষে দ্রুত বৃদ্ধি পেতে পারে। নাদিরা সুলতানা, RTV। এর পরবর্তী সময়ে